চা বানিয়ে নিয়েছি, একটু বিস্কুট নিয়ে নি। সকাল সকাল গিয়ে চা বানিয়ে নিয়ে আসলাম, তার আগে একটা অফিস মিটিং ছিল সেটাও নিতে হলো। আর চন্দ্রানী জাস্ট উঠে বিছানাটি যেন ঠিক করছে। আর আজকে হলো ফ্রাইডে, কালকে উইকেন্ড, আবার একটা উইকেন্ড চলে এলো দেখতে দেখতে। তো আর বাইরের ওয়েদারটা আজকে জাস্ট চরম, দারুণ লাগছে, বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমাদের এই গাছটা মরে গেল। নাম জানেন, লেবুগুলো আমাদের গাছের হয়েছে আর আমার খুব হ্যাপি। বহু কষ্ট করে শ্যামনগর থেকে টেনে টেনে এনেছিলাম। 7-8টা লেবু হয়েছে আর এটা কাগজ লেবু, বাই দ্য ওয়ে এটা গন্ধরাজ লেবু। আর গন্ধরাজ লেবু এখানে একটা হয়েছে, একটা দুটো 3-4টে মতো হয়েছে। কাগজ লেবু হলেই হবে, আমাদের বাড়িতে তো ভরে ভরে গন্ধরাজ লেবু হয়। হ্যাঁ, বাট এখানেও গন্ধরাজ লেবু হয়েছে, দেখো এই এটা বড় হয়েছে অনেকটা। সবাই এই আমের দিকে নজর। বলছি পিসি কি গাছ লাগিয়েছো? এই যে পদ্ম, এই দেখো শ্বেত পদ্ম, জানি না ওটা কি কি গাছ হবে, গাছটা লাগিয়েছি বাবা, বেতন দিতে এইটাই আমার অনেক। এটা আমি শ্যামনগর থেকে টেনে টেনে এনেছি কষ্ট করে। এই বালতিতে যদি আরেকবার দেওয়া যেত না ভালো হতো, জানো। ক্যান্ডি, ওই তো ক্যান্ডি বোধহয় ওই ঘরে এডিট করতে বসেছে। দিকে দেখো জামা কাপড়ের যা তা অবস্থা। হ্যালো, ওই একটু চা করে দেবে, প্রচণ্ড মাথা ধরেছে। তো অফিসে কাজ করতে করতে জানি না কেন মাথাটা খুব ধরেছে। কালকে থেকেই মাথাটা ধরেছে, এমন না যে আজকে সকালে ধরেছে, কালকে থেকেই মাথাটা একটু ধরে রয়েছে। তো ভাবলাম চন্দ্রানীকে বললাম চা বানাতে, তো চা নিয়ে এসছে। তো আজকে ওয়েদারটা জাস্ট দারুণ, আর বাইরেটা পুরো অন্ধকার করে আর এসেছে। এই ওয়েদারে শুধু ল্যাদ লাগছে আর ইচ্ছে করছে খিচুড়ি আর ডিম ভাজা, বেগুনি, খিচুড়ির সাথে বেগুনি, খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ তো আমি খাই না। বাই দ্য ওয়ে এখন আমাকে এডিট করতে হবে, এডিট করার পরে আমার একটা ড্রাইভিং এক্সাম আছে, বাই দ্য ওয়ে হ্যাঁ ওটার জন্য পড়ো, ওটার জন্য একটু পড়তে হবে। আর এই রকম ওয়েদারে এরকম দুধ দিয়ে কড়া পাকে চাতে দারুণ লাগে, আর দারুণ অ্যাসিডিটিও হয়। দুপুরে লাঞ্চ করবো, লাঞ্চ করতে এসে দেখলাম যে কিছু ভাজাভুজি করা নেই, তো ভাবলাম একটু হালকা করে ভাজাভুজি করি। আর এখানে চন্দ্রানীর ভাতটা একটু নরম করার জন্য আবার বসালাম। তো আমার ভাত বানানো পছন্দ হলো না চন্দ্রানী, তো নিজে এসছে এখন। অ্যাকচুয়ালি আমি অতটা ভাত ভালো বানাতে পারি না বেসিক্যালি। এই জায়গাটার অবস্থাটা দেখো। আর অ্যাকচুয়ালি আমি ভাতটা ঠিক পারি না বানাতে, আমি মেস করে ফেলি। আমি তোকে বলেছিলাম তোকে বানাতে হবে না, আমি বানাচ্ছি। যাই হোক, তো আজকে রয়েছে ডাল রয়েছে, আর এই যে এই ভাজাটা আমি তোমার জন্য করেছি। আচ্ছা, এই বেগুন ভাজায় কোনো ক্ষতি হবে? তুমি একটুখানি খাবো, একটু ভোলা মাছ দিয়ে খাবো, এদিকে খাবো। আর কি আছে দেখি, ভোলা মাছ, এটা হচ্ছে লাউ শাক, এটা চন্দ্রানীর বাড়ির। অল্প একটুখানি খাবো। আর হচ্ছে ওখানে কি কি আর সব রয়েছে। আরে এখানে তো স্পেশাল এঁচোড়, ও মাই গড, ভেজ মাটন। অফিস করছি আর চন্দ্রানী এদিকে করছে এডিটিং। ওই একটা অর্ডার দিয়েছি, গিয়ে নিয়ে আসবে একটু, চলে এসছে বাইরে। প্রথমে আমার বাইরেটা আমাদেরকে একটু দেখে নিতে হয় যে ক্লিয়ার আছে কিনা, মানে ক্যান্ডি বাইরে আছে কিনা। বাহাতে নিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু কাইন্ডলি একটু রেটিংটা। হ্যাঁ হ্যাঁ রেটিং দিয়ে দিচ্ছি, থ্যাংক ইউ। বাইরে দেখতে খুব ভালো লাগছে, খেয়ে দেখা যাক। ভালো খেয়ে নিয়ে তারপর করো। আমরা হচ্ছে পেটুক কাপল, খালি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া খাওয়া দাওয়া, সারাদিন শুধু এটা খাই ওটা খাই, এটা খাই ওটা খাই। ভেতরটা এরকম, ভেতরটা পুরোটা এরকম। এটা কিন্তু চিকেন স্যালাড হয়ে গেছে তোমার, ব্রেডের লিফটে স্যালাড। আর এটা একটা কি লিফ দিয়েছে সেটা আমি বুঝতে পারছি না। এটা কি লেটুস তো নয় মনে হচ্ছে, লেটুস তো সবুজ হয়। লেটুস নয়, না লেটুসই পুড়ে গেছে, পড়ে নি, পাকা লেটুস হয়ে গেছে। আচ্ছা, বেক হয়ে গেছে।
কে বেশি বেক হয়ে গেছে, লেটুস লিফি বেশি বেক হয়ে গেছে। চন্দ্রানী এখানে এখনো এডিটিং করছে, তো একটা টেকনিক্যাল গ্লিচের জন্য আবার ভিডিওটাকে আপলোড করতে হচ্ছে, বাকি থাম্বনেল वगैरह এডিট করছে ও। আর এখানে আমি বিকালে চা বানাতে এসেছি, জলটা অলমোস্ট ফুটে এসছে, এর মধ্যে এখন চা দিয়ে দেবো। চন্দ্রানী চিনি খাবে? অল্প? আচ্ছা, আজকে হঠাৎ একটু চিনি খাবে বলছে, তো অল্প একটু চিনি দিয়ে দিই। একটু দিলাম। ওই কেন চা? চন্দ্রানীকে চাটা দিয়ে বাইরে এলাম একটু, বাইরে জাস্ট ওয়েদারটা দেখো, আর এই ওয়েদারে জাস্ট একটুখানি খিচুড়ি আর বেগুন ভাজা বা বেগুনি জমে যায়, অমলেটও চলে। দাও চাটা তো। বিকালের চা এনজয় করছি, আর চন্দ্রানী দিকে কাজে ব্যস্ত। ওই যে কুমড়ো আলাটা ছিঁড়ে ফেলেছো নাকি? কোনটা গরম করবো? এই দেখো স্যান্ডউইচ আর চপ আছে। আন্টি কেমন আছে? আন্টি গলা ব্যথা রয়েছে মনে হয়, এখনো ব্যথা গলায়? মাছগুলো আজকে রাত্রিবেলা রান্না হবে, সকালে সকালবেলা রান্না হবে তো? হ্যাঁ, এখন খিচুড়ি হবে আর বেগুন ভাজা পটল ভাজা। হুম, ওটা ভিডিও করে ছাড়ো, কোথায়? রেশনে সে তো হবে। ভাতেই দিবেন? হ্যাঁ, এক প্যাকেট নিয়েছি। এখন বাজে হচ্ছে 6:30, আর এই যে বাবু এগুলো নিয়ে এসেছে, 2-3 বাইট নিয়েছি সবার মার, কিন্তু তাও পুরো আইঢাই করছে। তো আমি যেটা খাবো সেটা হচ্ছে কেকটা আমি খাবো, মিষ্টি ড্রিঙ্ক খাবো একটুখানি। আন্টি খিচুড়ি হলো? না হচ্ছে বা অফিসের কাজকর্ম শেষ, ফাইনালি উইকেন্ড স্টার্ট। ইয়েস, উইকেন্ড মোড আমরা। তাহলে আমি যে তোমাকে বললাম সকালবেলা যে আজকে উইকেন্ড স্টার্ট হচ্ছে, মানে আজকে দিনের শুরুতে না, দিনের শেষে উইকেন্ড। হ্যাঁ, তো আমি থোড়ি না বলেছি যে দিনের শুরুতে উইকেন্ড স্টার্ট হবে। আচ্ছা না, তোমার কথাই রইলো, আজকেই উইকেন্ড। হ্যাপি স্যাটারডে সানডে ছুটি, তাদের হিসাব মতো আজকে উইকেন্ড স্টার্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে। উইকেন্ড তো বেসিক্যালি আমি ঠিক দুদিন অফিস নেই, নিশ্চিন্তে আর কি, দুটো দিন নিশ্চিন্তে আমরা কাটাতে পারবো, এর থেকে ভালো কি? আর দেখো রেডি হয়ে গেছি দুজনেই, যাবো একটু বাজারে। বাজারে কেন যাবো? বাজারে যাব, আমার একটুখানি মেডিসিন নিতে হবে, তার জন্য যাব একটু অ্যাসপিরেশন নিতে হবে, আর তো কয়েকটা মেডিসিন নেওয়ার আছে জন্য না তোমাদের, আর একটা শ্যাম্পু নেওয়ার আছে। হ্যাঁ, একটা শ্যাম্পু আমি ইউজ করি ড্যান্ড্রফের জন্য, ওটা নেব। মানে যেটা আর কি ডক্টর প্রেসক্রাইব করেছিল সেই শ্যাম্পুটাই আর কি ও ইউজ করে। মানে অ্যাকচুয়ালি ওটা আমার হেয়ারের জন্য ডক্টর প্রেসক্রাইব করেনি, আমি আমার যে সান অ্যালার্জি হয়েছিল, আমি ডক্টর কে যখন কনসাল্ট করেছিলাম তখন উনি আমাকে হেয়ারের ড্যান্ড্রফের জন্য দিয়েছিলেন, সেটাই আমি ইউজ করি। তো সেটা তোমাদের সাথে শেয়ারও করবো বাড়ি এসে। তো চলো বেরোই। সে ঢুকতে পারছে না গেট দিয়ে, এদিকে আমি সেই তাড়াতাড়ি একটা লাঠি নিয়ে গিয়ে এ করে কিছুতেই ঢুকাতে পারে না, তারপর দুই ঠ্যাং ধরে যেই ধরেছে মুখ দিয়ে আমার এই থুতনি কামড়াতে যাচ্ছে। আরো কামড়ায় বেসিক্যালি। আমার এইভাবে পা ধরেছে তো না না, ও অনেক আছে যে, অনেক কুকুর আছে যে কি চাটে, কামড়ায় ম্যাক্সিমাম যত বিস্কুট আলাদা, আরে দাঁত বসিয়ে দেয় কামড়ে। ম্যাক্সিমাম ও হচ্ছে ল্যাবের মিক্স ব্রিড, তো তাই জন্য ল্যাব কোনোদিন কামড়ায় নয় হবে, ও কামড়ায় বেসিক্যালি। একদমই না, ল্যাবের মিক্স ব্রিড বলে এরকম করছে। গোল্ডেন রিট্রিভার হলে ওরা মাড়ি দিয়ে কামড়াতো, ও দাঁত বসা। তোমরা তো শুনলে যে আসার সময় ডিসকাস হচ্ছিল যে ক্যান্ডি খুব কামড়ায়। আরে ক্যান্ডি সত্যিকারের কামড়াচ্ছে, হিংস্র। না আমি এটা কাউকে বলে বোঝাতে পারছি আর না, বোঝাতে হবে না, থাক। 3-4 মাস বয়সের পাপিরা এটাই নর্মাল যে ওরা যা জুতো ঝাঁটা যা কিছু দেখবে হাতের কাছে সব কামড়ে নষ্ট করে দেয়, কুশন বালি সব কামড়ে নষ্ট করে দেয়। এটা খুবই নর্মাল ব্যাপার। নন লিভিং এলিমেন্ট ঠিক আছে ভাই, আমাদেরকে কামড়াচ্ছে। মানুষকে ছোট পাপিসরা আমি ছোটবেলা পাচ্ছি থেকে না, আসলে পুরো একদম হাত পা আঁচড় দিয়ে আমার ভয় লাগে। তাহলে আমি অ্যাবনর্মাল, তুমি নরমাল। শাট আপ। তো বাড়ি আসার পর একটুখানি বিছানা গোছালাম, এখন ফাইনালি ডিনার করতে বসেছি। ডিনারে রয়েছে খিচুড়ি, এই খিচুড়িটা জাস্ট দারুণ করে আন্টি,
তো খুব খুব সুন্দর ভালো হয়েছে করে খিচুড়িটা। খিচুড়ি। এখানে ইঁচড়ের তরকারি যেটা আন্টি করেছিল, এখানে বেগুন ভাজা, আমার জন্য রয়েছে ভাত, কারণ খিচুড়ি খেলে এতটা পেট খিচুড়ি গরম এখনো হয়ে রয়ে যায়। গেছে। তো আমি একটুখানি টেস্ট করব জাস্ট। আর এখানে রয়েছে শাক। আমি এখন ডিনারটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে কোন অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটার কথা তোমাদেরকে বলছিলাম, যেটা আমি বাজারে পেলাম না আজকে। হ্যাঁ, তো তোমাদেরকে যে শ্যাম্পুটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই শ্যাম্পুটা, ডেনজি এটার নাম, আর এটার প্রাইস হচ্ছে 210 রুপিস ফর 50 গ্রাম। আর এটা কিন্তু একদম কমন মেডিসিন, মানে ডক্টর আমাকে প্রেসক্রাইব করেছিল ঠিকই, কিন্তু এটা খুবই কমন। যে কোনো ধরো তোমার অ্যাকনের প্রবলেম ওর যে হ্যাঁ, কোনো, মানে আমারও যখন প্রবলেম হয়েছিল তখন এই হ্যাঁ সেম medicine ডক্টরই ছিল, আর এই হ্যাঁ, এই এটাই এই prescribe শ্যাম্পুটাই করেছিল। প্রেসক্রাইব করেছিল। মানে কি ধরো খুব কোনো ভালো, অ্যাকনের খুব প্রবলেম ভালো। রয়েছে, সান অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জি যা হোক, তখন তো তোমার ড্যান্ড্রফ থাকলে ওটা ট্রিগার করে যাবে, তখন এই শ্যাম্পুটা দেয়। তো এটা খুবই এই ভালো শ্যাম্পুটা সলিউশন। বেসিক্যালি খুব এফেক্টিভ, মানে আর প্রচন্ড উইকে ভালো হচ্ছে তোমার শ্যাম্পু। 2 টাইমস ইউজ করতে হবে। উইকে 2 টাইমস ইউজ করলে তো এটা খুবই ভালো, মানে ড্যান্ড্রফ আর থাকবেই না বলতে গেলে। তো আমি এটা পেলাম না, এটা আমাকে কালকে দেখতে হবে। দেখা যাক, কালকে হয়তো পেয়ে যাবো। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে অলরেডি, তো চলো ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করো, অনেক বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, যাতে আমরা তাড়াতাড়ি করে আমাদের লক্ষ্য 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারি। আর আমাদের ফেসবুক পেজেও কিন্তু আমরা মোটামুটি রেগুলার বলতে পারো আপডেট করছি ভিডিওস, তো তোমরা সেখানে গিয়েও ভিডিওগুলো চেক আউট করো, লিংক ডেসক্রিপশনে আর আমার ইনস্টাগ্রামের লিংকও ডেসক্রিপশনে দেওয়া একদম। থাকবে। তো অবশ্যই গিয়ে ফলো করে নাও, আর ফেসবুক পেজটাকেও ফলো করো, আর ভিডিওগুলোকে অনেক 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 শেয়ার করো। চলো দেখা হবে কালকে আরেকটা নতুন ব্লগে। টাটা। টাটা।